নমস্কার, অপর্ণার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বেগুন পোড়ার একটি রেসিপি। বেগুন পোড়ার এই রেসিপিটি করার জন্য এখানে আমি একটা নেট জালের উপরে দুটো মাকড়া বেগুন বসিয়ে নিয়েছি। এইবার বেগুনটাকে একটু উল্টে পাল্টে পুড়িয়ে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুটো বেগুনই কিন্তু খুব ভালোভাবে আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর বেগুনটা কিছু সময় রেখে আমি ঠান্ডাও করে নিয়েছি। এইবার আমি বেগুনের খোসা ছাড়িয়ে নেব। এভাবে আস্তে আস্তে করে বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। এইবার একটু বেগুনটাকে দেখে নেব বেগুনের মধ্যে পোকা আছে কিনা। অনেক সময় দেখা যায় বেগুন পোকা হয়, তো এই কারণে একটু কেটে এভাবে দেখে নিলে ভালো হয়। এভাবে একটু দেখে নিচ্ছি বেগুনের মধ্যে পোকা আছে কিনা। কড়াইতে তেল গরম করে এইবার দিয়ে দিচ্ছি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার ভালো করে একটু পেঁয়াজটাকে ভেজে নেব, মানে পেঁয়াজটা একটু নরম না হয়ে যাওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ। এবার ভালো করে এই মশলাটাকে তেল ছেড়ে না দেওয়া অবধি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পুড়িয়ে রাখা বেগুন। পুড়িয়ে রাখা বেগুনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে এভাবে অনবরত নাড়াচাড়া করে কিছু সময় রান্না করে নেব। মানে যত সময় বেগুনের মধ্যে দিয়ে যেই জলটা বেরোবে সেই জলটা শুকিয়ে না যাচ্ছে, আর বেগুনটা মাখা মাখা যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ এভাবে অনবরত নাড়াচাড়া করে একটু রান্না করতে থাকবো। গ্যাসের আঁচ বাড়িয়ে রেখে কিছু সময় রান্না করে নেওয়ার পর এখন কিন্তু বেগুন দিয়ে যেই জলটা বেরিয়েছিল সেই জলটা খুব ভালোভাবে টেনে গেছে, আর বেগুন দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা। ভেজে রাখা শুকনো লঙ্কা একটু এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে পরিবেশনের জন্য নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।